এক নিবিড় অরণ্য ছিল। তাতে ছিল বড় বড় বট, সারি সারি তাল তমাল, পাহাড় পর্বত, আর ছিল ছোট নদী মালিনী। মালিনীর জল বড়ই স্থির, আয়নার মতো। তাতে গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া সবই দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতগুলো কুটিরের ছায়া। নদী তীরে যে নিবিড় বন ছিল, তাতে অনেক জীব জন্তু ছিল। কত হাঁস, কত বক সারা দিন খালের ধারে খেলে বেড়াতো, বিলের জলে ঘুরে বেড়াতো। কত ছোট ছোট পাখি, কত টিয়া পাখির ঝাঁক গাছের ডালে ডালে গান গাইত, কোটরে কোটরে বাসা বাঁধত। দলে দলে হরিণ, ছোট ছোট হরিণ শিশু কুশের বনে, ধানের ক্ষেতে, কচি ঘাসের মাঠে খেলা করত। বসন্তে কোকিল গাইত, বর্ষায় ময়ূর নাচত। এই বনে 3000 বছরের এক প্রকাণ্ড বটগাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। সেই আশ্রমে জটাধারী তপস্বী কর্ণ ও তার মা গৌতমী ছিলেন। তাদের পাতার কুটির ছিল, পরনে বাকল ছিল, গোয়াল ভরা গাই ছিল, চঞ্চল বাছুর ছিল, আর ছিল পাকল পরা কতকগুলো ঋষিকুমার। তারা কর্ণদেবের কাছে বেদ পড়ত, মালিনীর জলে তর্পণ করত, গাছের ফলে অতিথি সেবা করত, বনের ফুলে দেবতার অঞ্জলি দিত। আর কি করত? বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াত। কালো গাই, ধলো গাই মাঠে চড়াতে যেত। সবুজ মাঠ ছিল, তাতে গাই বাছুর চড়ে বেড়াত। বনে ছায়া ছিল, তাতে রাখাল ঋষিরা খেলে বেড়াত। তাদের ঘর গড়বার বালি ছিল, ময়ূর গড়বার মাটি ছিল, বেনুবাঁশের বাঁশি ছিল, বট পাতার ভেলা ছিল, আর ছিল হেলবার সাথী বনের হরিণ। ছিল মা গৌতমীর মুখে দেব দানবের যুদ্ধ কথা, তাৎকর্ণের মুখে মধুর সমাবেদ গান। সকলই ছিল, ছিল না কেবল ছোট্ট মেয়ে শকুন্তলা। একদিন নিশুতি রাতে অপ্সরী মেনকা তার রূপের ডালি, দুধের বাছা শকুন্তলা মেয়েকে সেই তপবনে ফেলে রেখে গেল। বনের পাখিরা তাকে ডানায় ঢেকে বুকে নিয়ে সারা রাত বসে রইল। বনের পাখিদেরও দয়ামায়া আছে, কিন্তু সেই মেনকা, সেই পাষাণের কি কোনো দয়ামায়া নেই? খুব ভোরবেলায় তপবনের যত ঋষিকুমার বনে বনে ফল ফুল কুড়াতে গিয়েছিল। তারা আমলকির বনে আমলকি, হরিতকির বনে হরিতকি, ইংলা ফলের বনে ইংলা কুড়িয়ে নিল। তারপর ফুলের বনে ফুল তুলতে গিয়ে পাখিদের মাঝে ফুলের মতো সুন্দর শকুন্তলাকে কুড়িয়ে পেল। সবাই মিলে তাকে কোলে করে তাৎকর্ণের কাছে নিয়ে এলো। তখন সেই সঙ্গে বনের কত পাখি, কত হরিণ সেই তপবনে এসে বাসা বাঁধল। শকুন্তলা সেই তপবনে, সেই বটের ছায়ার পাতার কুটিরে মা গৌতমীর কোলে পিঠে মানুষ হতে লাগল। শকুন্তলা যখন যৌবনে পা দিল, তখন তাৎকর্ণ পৃথিবী খুঁজে শকুন্তলার বর আনতে চলে গেলেন। শকুন্তলার হাতে তপবনের ভার দিয়ে গেলেন। শকুন্তলার নিজের মা বাপ তাকে পর করল, কিন্তু যারা পর ছিল তারা তার আপনার হলো। তাৎকর্ণ তার আপনার, মা গৌতমী তার আপনার, ঋষি বালকেরা তার আপনার ভাইয়ের মতো। গোয়ালের গাই বাছুর সেও তার আপনার, এমনকি বনের লতা পাতা তারাও তার আপনার ছিল। আর ছিল তার বড়ই আপনার দুই সখী, অনুসুয়া এবং প্রিয়ম্বদা, এবং একটি মা হারা হরিণ শিশু, বড়ই ছোট, বড়ই চঞ্চল। 3 সখীর আজকাল অনেক কাজ, ঘরের কাজ, অতিথি সেবার কাজ, সকাল সন্ধ্যায় গাছে জল দেবার কাজ, মল্লিকা লতাদের বিয়ে দেবার কাজ। আর শকুন্তলার 2 সখীর আর একটি কাজ ছিল,
তারা প্রতিদিন মাধবীলতায় জল দিত আর ভাবত কবে ওই মাধবীলতায় ফুল ফুটবে, সেই দিন সখী শকুন্তলার বর আসবে। একদিন দক্ষিণ বাতাসে সেই কুসুম বনে দেখতে দেখতে প্রিয় মাধবীলতার সর্বাঙ্গ ফুলে ভরে উঠল। আজ সখীর বর আসবে, এই বলে চঞ্চল হরিণীর মতো চঞ্চল অনুসুয়া এবং প্রিয়ম্বদা আরো চঞ্চল হয়ে উঠল। যে দেশে ঋষির তপবন ছিল সেই দেশের রাজার নাম ছিল দুষ্মন্ত। সেকালে এত বড় রাজা কেউ ছিল না। তিনি পূব দেশের রাজা, পশ্চিম দেশের রাজা, উত্তর দেশের রাজা এবং দক্ষিণ দেশেরও রাজা, সব রাজার রাজা ছিলেন। 7 সমুদ্র 13 নদী সব তার রাজ্য। পৃথিবীর এক রাজা, রাজা দুষ্মন্ত। তার কত সৈন্য সামন্ত ছিল, হাতিশালে কত হাতি ছিল, ঘোড়াশালে কত ঘোড়া ছিল, গাড়িখানায় সোনার রূপোর কত যে রথ ছিল, আর রাজমহলে কত দাস দাসী ছিল, তার কোনো হিসাব নেই। দেশ জুড়ে তার সুনাম ছিল, ক্রোশ জুড়ে সোনার রাজপুরী ছিল, আর ব্রাহ্মণ কুমার মাধব্য সেই রাজার প্রিয় সখা ছিল। যেদিন তপবনে মল্লিকার ফুল ফুটল, সেই দিন 7 সমুদ্র 13 নদীর রাজার রাজা দুষ্মন্ত প্রিয় সখা মাধব্যকে বললেন, চলো বন্ধু, আজ মৃগয়ায় যাই। মৃগয়ার নামে মাধব্যের যেন জ্বর এলো। গরিব ব্রাহ্মণ রাজবাড়িতে রাজার হালে থাকে, দুবেলা থালা থালা লুচি, মন্ডা, মিঠাই, ভাঁড় ভাঁড় ক্ষীর, দই এইসব খেয়ে মোটা পেট ঠান্ডা রাখে। মৃগয়ার নামে বেচারার মুখ এতটুকু হয়ে গেল। বাঘ ভাল্লুকের ভয়ে প্রাণ কেঁপে উঠল। না বলবার কোনো জোর নেই, রাজার আজ্ঞা। সুতরাং হাতিশালে হাতি সাজলো, ঘোড়াশালে ঘোড়া সাজলো, কোমর বেঁধে পালোয়ান এলো, বর্ষা হাতে শিকারি এলো, ধনুক হাতে ব্যাদ এলো, জাল ঘাড়ে জেলে এলো, তারপর সারথি রাজার সোনার রথ নিয়ে এলো। সিংহদ্বারে সোনার কপাট ঝনঝনা দিয়ে খুলে গেল। রাজা সোনার রথে শিকারে চললেন। দুপাশে 2 রাজহস্তি চামড় ঢোলাতে ঢোলাতে চলল। ছত্রধর রাজছত্র ধরে চলল, জয় ঢাক বাজতে বাজতে চলল, আর সর্বশেষে প্রিয় সখা মাধব্য এক খোঁড়া ঘোড়ায় খটখট খটখট শব্দ করতে করতে চলল। ক্রমে রাজা এ বন সে বন ঘুরে শেষে মহাবনে এসে উপস্থিত হলেন। গাছে গাছে ব্যাত ফাঁদ পাততে লাগলো, খালে বিলে জেলে জাল ফেলতে লাগলো, সৈন্য সামন্ত বন ঘিরতে লাগলো। বনে যেন সাড়া পড়ে গেল। গাছে গাছে কত পাখি, কত পাখির ছানা পাতার ফাঁকে ছোট ছোট কচি পাতার মতো ডানা নাড়ছিল, রাঙা ফলের মতো ডালে দুলছিল। কিন্তু ব্যাধের সাড়া পেয়ে বাসা ফেলে কোটর ছেড়ে কে কোথায় পালাতে লাগলো তার কোনো ঠিক ঠিকানা নেই। মোষ গরমের দিনে ভিজে কাদায় পড়ে ঠান্ডা হচ্ছিল, তারা খেয়ে শিং উঁচিয়ে ঘাড় মেকিয়ে গহন বনে পালাতে লাগলো। হাতি সুঁড়ে করে জল ছিটিয়ে গা ধুচ্ছিল, শাল গাছে গা ঘষছিল, গাছের ডাল ঘুরিয়ে মশা তাড়াচ্ছিল। ভয় পেয়ে সুর তুলে পদ্মবন দোলে ব্যাদের জাল ছিঁড়ে পালাতে আরম্ভ করল। বনের বাঘ হাঁকার দিয়ে উঠল, পর্বতে সিংহ গর্জন করে উঠল, সারা বন যেন কেঁপে উঠল। কত পাখি, কত বরাহ, কত বাঘ, কত ভালুক, কেউ জালে ধরা পড়ল, কেউ ফাঁদে বাঁধা পড়ল, কেউ বা তলোয়ারে কাটা গেল।
বনের মধ্যে হাহাকার পড়ে গেল। ফাঁদ নিয়ে ব্যাত পাখির সঙ্গে ছুটল, তীর নিয়ে বীর বাঘের সঙ্গে দৌড়ালো, জাল ঘাড়ে জেলে মাছের সঙ্গে চলল। রাজা সোনার রথে এক হরিণের সঙ্গে ছুটলেন। হরিণ প্রাণ ভয়ে হাওয়ার মতো রথের আগে দৌড়াচ্ছিল। সোনার রথ তার পিছনে বিদ্যুৎ বেগে চলছিল। রাজার সৈন্য সামন্ত, হাতি ঘোড়া, প্রিয় সখা মাধব্য কত দূরে কোথায় পড়ে রইল। কেবল রাজার রথ আর বনের হরিণ নদীর ধার দিয়ে, বনের ভেতর দিয়ে, মাঠের ওপর দিয়ে ছুটে চলল। যখন গহন বনে এই শিকার চলছিল, তখন সেই তপবনে সকলে নির্ভয়ে বসেছিল। গাছের ডালে টিয়া পাখি লাল ঠোঁটে ধান খুঁটছিল। নদীর জলে মনের সুখে হাঁস ভাসছিল। কুশ বনে পোষা হরিণ নির্ভয়ে খেলা করছিল। আর শকুন্তলা, অনুসুয়া, প্রিয়ম্বদা তিন সখী কুঞ্জবনে গুনগুন করে গল্প করছিল। এই তপবনে সকলে নির্ভয়, কেউ কাউকে হিংসা করে না। মহাযোগী কন্যের তপবনে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। হরিণ শিশু ও সিংহ শাবক এক বনে খেলা করে। এই বনে রাজাদেরও শিকার করা নিষেধ। ওদিকে রাজার শিকার সেই হরিণ ঊর্ধ্বশ্বাসে এই তপবনের ভিতর চলে এলো। রাজাও অমনি ধনুস্বর ফেলে ঋষি দর্শনে চললেন। সেই তপবনে সোনার রথে পৃথিবীর রাজা আর মাধবীকুঞ্জের রূপসী শকুন্তলা দুজনের দেখা হলো। এদিকে মাধব্য কি বিপদেই পড়েছে, আর সে পারে না। রাজভোগ না হলে আর চলে না। নরম বিছানা ছাড়া ঘুম হয় না। পালকি ছাড়া সে এক পা চলে না। তার কি সারাদিন ঘোড়ার পিঠে চড়ে ওইভাবে দৌড়াদৌড়ি পোষায়। এই বনে সেই বনে ঘুরে, উফ কি কষ্ট। পল্লবের পাতা পচা কষা জলে তার কি তৃষ্ণা ভাঙে। ঠিক সময় রাজভোগ না পেলে সে অন্ধকার দেখে। রাজা যেভাবে বনের মধ্যে সৈন্য সামন্ত নিয়ে ঘাঁটি গেড়েছে, সারাদিন দৌড়াদৌড়ি করে দিনান্তে আতপোড়া মাংসে কি তার পেট ভরে? পাতার বিছানায় মশার কামড়ে তার কি ঘুম হয়? বনে এসে ব্রাহ্মণ মহা মুশকিলে পড়েছে। সমস্ত দিন ঘোড়ার পিঠে চড়ে, সর্বাঙ্গে দারুণ ব্যথা। মশার জ্বালায় রাত্রে নিদ্রা নেই, মনে সর্বদা ভয়। ওই বুঝি ভালুক এলো, ওই বুঝি বাঘে এসে ধরল। ভয়ে ভয়ে বেচারা আধখানা হয়ে গেছে। রাজাকে কত বোঝাচ্ছে, মহারাজ, রাজ্য ছাড়খাড় হয়ে যায়, শরীর মাটি হলো, আর কেন, রাজ্যে চলুন। রাজা তবু শুনলেন না। শকুন্তলাকে দেখে অবধি রাজকার্য ছেড়ে, মৃগয়া ছেড়ে তপস্বীর মতো সেই তপবনে রইলেন। রাজ্যে রাজার মা ব্রত করেছেন, রাজাকে ডেকে পাঠালেন, তবু রাজ্যে ফিরলেন না রাজা। কত ওজোর আপত্তি করে মাধব্যকে সব সৈন্য সামন্ত সঙ্গে করে মার কাছে পাঠিয়ে দিয়ে একলা সেই তপবনে রইলেন। মাধব্য রাজবাড়িতে মনের আনন্দে রাজার হালে আছে, আর এদিকে পৃথিবীর রাজা বনবাসীর মতো বনে বনে হা শকুন্তলা, হো শকুন্তলা এই বলে ফিরে বেড়াচ্ছে। হাতের ধনুক, তুনের বান কোথায় পড়ে আছে কোনো হদিশ নেই। রাজবেশ নদীর জলে ভেসে গেছে, সোনার অঙ্গ কালি হয়েছে। দেশের রাজা বনে ফিরছে, আর শকুন্তলা কি করছে? কুঞ্জ বনে পদ্মের বিছানায় বসে পদ্মপাতায় মহারাজকে মনের কথা লিখছে। রাজাকে দেখে কে জানে তার মন কেমন হলো।
এক দণ্ড না দেখলে প্রাণ কাঁদে, চোখের জলে বুক ভেসে যায়। দুই সখী তাকে পদ্ম ফুলে বাতাস করছে, গলা ধরে কত আদর করছে, আঁচলে চোখ মোছাচ্ছে আর ভাবছে এইবার বুঝি ভোর হলো, বুঝি সখীর রাজা ফিরে এলো। দুঃখের নিশি প্রভাত হলো, মাধবীর পাতায় পাতায় ফুল ফুটল, নিকুঞ্জের গাছে গাছে পাখি ডাকলো, সখীদের পোষা হরিণ কাছে এলো, বনপথে রাজা বরকুঞ্জে এলো। পৃথিবীর রাজা আর বনের শকুন্তলা দুজনের মালা বদল হলো, দুই সখীর মনোবাঞ্ছা পূর্ণ হলো। মাসখানেক পরে সোনার সাঁঝে সোনার রথ রাজাকে নিয়ে রাজ্যে গেল, আর আঁধার বনপথে দুই প্রিয় সখী শকুন্তলাকে নিয়ে ঘরে গেল। রাজা রাজ্যে চলে গেলেন, আর শকুন্তলা সেই বনে দিন গুনতে লাগল। যাবার সময় রাজা নিজের মোহরের আংটিটি শকুন্তলাকে দিয়ে বলে গিয়েছিলেন, সুন্দরী, তুমি প্রতিদিন আমার নামের একটি করে অক্ষর পড়বে, নামও শেষ হবে, আর বনপথে সোনার রথ তোমাকে নিতে আসবে। কিন্তু হায়, সোনার রথ এলো কোথায়? কত দিন গেল, কত রাত গেল, দুষ্মন্ত নাম কতবার পড়া হয়ে গেল, তবু সোনার রথ কই এলো? হায় হায় হায়, সোনার সাঁঝে সোনার রথ সেই যে গেল, আর ফিরল না। পৃথিবীর রাজা সোনার সিংহাসনে, আর বনের রানী কুটির দুয়ারে, দুইজনে দুইখানে। রাজার শোকে শকুন্তলার মন ভেঙে পড়ল। কোথা রইল অতিথি সেবা, কোথা রইল পোষা হরিণ, কোথা রইল সাধের নিকুঞ্জ বনে প্রাণের দুই প্রিয় সখী। শকুন্তলার মুখে হাসি নেই, চোখে ঘুম নেই। রাজার ভাবনা নিয়ে কুটির দুয়ারে পাষাণ প্রতিমা হয়ে বসে রইল। রাজার রথ কেন এলো না? কেন রাজা ভুলে রইলেন? তাহলে শোনো। রাজা রাজ্যে গেলে একদিন শকুন্তলা কুটির দুয়ারে গালে হাত দিয়ে বসে বসে রাজার কথা ভাবছে, ভাবছে আর কাঁদছে। এমন সময় মহর্ষি দুর্বাসা দুয়ারে অতিথি হয়ে এলেন। শকুন্তলা জানতেও পারল না, ফিরেও দেখল না। একে দুর্বাসা মহা অভিমানী, একটুতেই রাগ হয়, কথায় কথায় যাকে তাকে ভস্ম করে ফেলেন। তার উপর শকুন্তলার এই অনাদর। তাকে প্রণাম করলে না, বসতে আসন দিলে না, পা ধোবার জল দিলে না। দুর্বাসার সর্বাঙ্গে যেন আগুন ছুটল। রাগে কাঁপতে কাঁপতে সে বলল, কি অতিথির অপমান! পাপী অশ্রী, এই অভিসম্পাত করছি যার জন্য আমার এই অপমান করলি, সে যেন তোকে কিছুতেই চিনতে না পারে। হায় রে শকুন্তলা, তার কি তখন জ্ঞান ছিল যে দেখবে কে এলো কে গেল? দুর্বাসার একটি কথাও তার কানে গেল না। মহামণি মহর্ষি দুর্বাসা ঘোর অভিসম্পাত করে চলে গেলেন। সে কিছুই জানতে পারলে না। কুটির দুয়ারে আনমনে যেমন ছিল তেমনই রইল। অনুসূয়া আর প্রিয়ম্বদা দুই সখী উপবনে ফুল তুলছিল। সমস্ত ব্যাপার দূর থেকে দেখে ছুটে এসে দুর্বাসার পায়ে লুটিয়ে পড়ল। কত সাধ্য সাধনা করে, কত কাকতি মিনতি করে, কত হাতে পায়ে ধরে দুর্বাসাকে শান্ত করল। শেষে এই শাপান্ত হলো। আচ্ছা, বুঝেছি। রাজা যাবার সময় শকুন্তলাকে যে আংটি দিয়ে গেছে, সেই আংটি যদি রাজাকে দেখাতে পারে তবেই রাজা শকুন্তলাকে চিনবে। যতদিন সেই আংটি রাজার হাতে না পড়বে ততদিন রাজার সব ভুলে থাকবে। দুর্বাসার অভিশাপে তাই পৃথিবীর রাজা সব ভুলে রইলেন।
বনপথে সোনার রথ আর ফিরে এলো না। এদিকে দুর্বাসাও চলে গেলেন, আর তাতকর্ণ তপবনে ফিরে এলেন। সারা পৃথিবী খুঁজে শকুন্তলার বর মেলেনি। তিনি ফিরে এসে শুনলেন সারা পৃথিবীর রাজা বনে এসে শকুন্তলার গলায় মালা দিয়েছে। তাতকর্ণের আনন্দের সীমা রইল না। তখনই শকুন্তলাকে রাজার কাছে পাঠানোর জন্য উদ্বেগ হয়ে উঠলেন। দুঃখে অভিমানে শকুন্তলা মাটিতে মিশেছিল। তাকে কত আদর করলেন, কত আশীর্বাদ করলেন। উপবনে দুই সখী যখন শুনলে শকুন্তলা শ্বশুর বাড়ি চলল, তখন তাদের আর আহ্লাদের সীমা রইল না। প্রিয়ম্বদা কেশর ফুলের হার নিলে, অনুসুয়া গন্ধ ফুলের তেল নিলে। দুই সখীতে শকুন্তলাকে সাজাতে বসল। তার মাথায় তেল দিলে, খোপায় ফুল দিলে, কপালে সিঁদুর দিলে, পায়ে আলতা দিলে, নতুন বাকল দিলে। তবু শকুন্তলার মন ভরল না। বনের গাছগাছালি এবং পশু পাখি সবাই ভাবতে লাগলো, সখীরা কি বেশ করে দিল শকুন্তলার। শকুন্তলা পৃথিবীর রানী, তার কি এই সাজ? হাতে মৃণালের বালা, গলায় কেশরের মালা, খোপায় মল্লিকার ফুল, পরনে বাকল। হায় হায়, মতির মালা কোথায়? হীরের বালাই বা কোথায়? আর সোনার মল, পরনের শাড়ি কোথায়? বনের দেবতারা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করল। বনের গাছ থেকে সোনার শাড়ি উড়ে পড়ল, হাতের বালা খসে পড়ল, মতির মালা ঝরে পড়ল আকাশ থেকে, পায়ে মল বেজে উঠল। বনদেবতারা পলকে বনবাসিনী শকুন্তলাকে রাজেশ্বরী মহারানীর সাজে সাজিয়ে দিলেন। এরপর যাবার সময় হলো, কিন্তু যেতে কি পা সরে, মন কি চায়? শকুন্তলা কোন দিকে যাবে? সোনার পুরীতে রানীর মতো রাজার কাছে চলে যাবে, নাকি তিন সখীতে বনপথে আজন্ম কালের মতো তপবনে ফিরে যাবে? কিন্তু এদিকে শুভ লগ্ন বয়ে যায়, ওদিকে বিদায় আর শেষ হয় না। কুঞ্জবনে মল্লিকা মাধবী কচি কচি পাতা নড়ে নড়ে ফিরে ডাকছে। মা হারা হরিণ শিশু সোনার আঁচল ধরে শকুন্তলাকে টানছে। প্রাণের দুই প্রিয় সখী গলা ধরে কাঁদছে। এক দণ্ডে এত মায়া, এত ভালোবাসা কাটানো কি সহজ? মা হারা হরিণ শিশুকে তাতকর্ণের হাতে এবং প্রিয় তরুণ লতাদের প্রিয় সখীদের হাতে সঁপে দিয়ে কত কষ্টে শকুন্তলা তপবন ছেড়ে বিদায় নিল। তপবনের শেষে বটগাছ, সেইখান থেকে তাতকর্ণ ফিরে এলেন। দুই সখী কেঁদে কেঁদে ফিরে এলো। আসবার সময় শকুন্তলার আঁচলে রাজার সেই আংটি বেঁধে দিল আর বলে দিল, দেখিস ভাই, যত্ন করে রাখিস। তারপর বনের দেবতাদের প্রণাম করে, তাতকর্ণকে প্রণাম করে শকুন্তলা রাজপুরীর দিকে চলে গেল। পরের মেয়ে পর হয়ে পরের দেশে চলে গেল। বনখানাকে যেন আধার করে গেল। ঋষির অভিশাপ কখনো মিথ্যে হয় না। রাজপুরে যাবার পথে শকুন্তলা একদিন শচী তীর্থের জলে গা ধুতে গেল। সাঁতার জলে গা ভাসিয়ে, নদীর জলে ঢেউ নাচিয়ে শকুন্তলা গা ধুলে। রঙ্গ ভরে অঙ্গের শাড়ি জলের ওপর বিছিয়ে দিলে। জলের মতো চিকন আঁচল জলের সঙ্গে মিশে গেল, ঢেউয়ের সঙ্গে গড়িয়ে গেল। সেই সময় দুর্বাসার সাপে রাজার সেই আংটি শকুন্তলার চিকন আঁচলের এক কোণ থেকে অগাধ জলে পড়ে গেল। শকুন্তলা জানতেও পারলে না। তারপর ভিজে কাপড়ে তীরে উঠে
কালো চুলে এলো করে হাসি মুখে শকুন্তলা বনের ভেতর দিয়ে রাজার কথা ভাবতে ভাবতে শূন্য আঁচল নিয়ে রাজপুরে চলে গেল। আংটির কথা তার মনেই পড়ল না। দুর্বাসার শাপে রাজা শকুন্তলাকে একেবারে ভুলে বেশ সুখেই আছেন। 7 ক্রোশ জুড়ে রাজার 7 মহল বাড়ি, তার এক এক মহলে এক এক রকম কাজ চলছে। প্রথম মহলে রাজসভা, সেখানে সোনার থামে সোনার ছাদ, 4 তলায় সোনার সিংহাসন, সেখানে দোষী নির্দোষদের বিচার চলছে। তারপর দেব মন্দির, সেখানে সোনার দেওয়ালে মানিকের পাখি, মুক্তোর ফল, পান্নার পাতা, মাঝখানে প্রকাণ্ড হোমকুণ্ড, দিবারাত্রি হোম হচ্ছে। এরপর আছে অতিথিশালা, সেখানে সোনার থালায় 2 সন্ধ্যা লক্ষ লক্ষ অতিথি খাচ্ছে। তারপর নৃত্যশালা, সেখানে নাচ চলছে, শানের ওপর সোনার নূপুর ঝুনঝুন করে বাজছে। স্ফটিকের দেওয়ালে অঙ্গের ছায়া তালে তালে নাচছে। সঙ্গীতশালায় গান চলছে, সোনার পালঙ্কে পৃথিবীর রাজার রাজা দুষ্মন্ত বসে আছে। দক্ষিণ দুয়ারি ঘরে দক্ষিণের বাতাস আসছে। শকুন্তলার কথা তার মনেই নেই। হায়, দুর্বাসার শাপে সুখের অন্তঃপুরে সোনার পালঙ্কে রাজা সব ভুলে রইলেন। আর শকুন্তলা কত ঝড় বৃষ্টিতে কত পথ চলে রাজার কাছে এলো। রাজা চিনতেও পারল না। বলল, কন্যে, তুমি কেন এসেছ? কি চাও? টাকা কড়ি চাও না ঘর বাড়ি চাও? কি চাও? শকুন্তলা বলল, মহারাজ, আমি টাকা চাই না, কড়িও চাই না, ঘর বাড়ি কিছুই চাই না। আমি চাই তোমায়। তুমি আমার রাজা, আমার গলায় মালা দিয়েছ, আমি তোমায় চাই। রাজা বললেন, ছি ছি কন্যে, এ কি কথা? তুমি হলে বনবাসিনী, তপস্বিনী, আমি হলেন রাজ্যেশ্বর মহারাজা। আমি তোমায় কেন মালা দেব? টাকা চাও, টাকা নাও, ঘর বাড়ি চাও, তাই নাও, গায়ের গহনা চাও, তাও নাও, রাজ্যেশ্বরী হতে চাও, এই কেমন কথা? রাজার কথায় শকুন্তলার প্রাণ কেঁপে উঠল। কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, সে কি কথা? আমি যে সেই শকুন্তলা, আমায় ভুলে গেলে? মনে নেই মহারাজ, সেই মাধবীর বনে একদিন আমরা 3 সখীতে গুনগুন গল্প করছিলাম। এমন সময় তুমি অতিথি হয়ে এলে। সখীরা তোমায় পা ধোয়ার জল দিল, আমি আঁচলে ফল এনে তোমায় দিলাম, তুমি হাসি মুখে তাই খেলে। তারপর একটি পদ্ম পাতায় জল নিয়ে আমার হরিণ শিশুকে খাওয়াতে গেলে। সে ছুটে পালালো, তুমি কত ডাকলে, কত মিষ্টি করে কথা বললে, কিছুতেই এলো না। তারপর আমি ডাকতেই আমার কাছে এলো, আমার হাতে জল খেলো। তুমি আদর করে বললে, দুজনেই বনের প্রাণী কিনা, তাই এত ভাব। শুনে সখীরা হেসে ফেললো, আমি লজ্জায় মরে গেলাম। তারপর মহারাজ, তুমি কত দিন তপস্বীর মতো এই বনে রইলে, বনের ফল খেয়ে, নদীর জল খেয়ে কত দিন কাটালে। তারপর একদিন পূর্ণিমা রাতে মালিনীর তীরে নিকুঞ্জ বনে আমার কাছে এলে, আমার গলায় মালা দিলে। মহারাজ, সে কথা কি ভুলে গেলে? যাওয়ার সময় তুমি মহারাজ আমার হাতে তোমার আংটি পরিয়ে দিয়ে বলে গেলে, নামও শেষ হবে আর আমায় নিতে সোনার রথ পাঠাবে। কিন্তু মহারাজ, সোনার রথ কই পাঠালে? সব ভুলে রইলে। মহারাজ, এমনি করে কি কথা রাখলে? বনবাসিনী শকুন্তলা রাজার কাছে কত অভিমান করলে, রাজাকে কত অনুযোগ করলে,
সেই কুঞ্জবনের কথা, সেই দুই সখীর কথা, সেই হরিণ শিশুর কথা, কত কথাই মনে করিয়ে দিলে তবু রাজার মনে পড়ল না। শেষে রাজা বলল, কই কন্যে, দেখি তো তোমার সেই আংটি। তুমি যে বললে আমি তোমায় আংটি দিয়েছি, কই দেখাও দেখি কেমন আংটি। শকুন্তলা তাড়াতাড়ি আঁচল খুলে আংটি দেখাতে গেল, কিন্তু হায়, আঁচল শূন্য। রাজার সেই 7 রাজার ধন 1 মানিকের বরণ আংটি কোথায় গেল? এতদিনে দুর্বাসার সাপ ফলল। হায় হায় হায়, রাজাও তার পর হলেন। পৃথিবীতে আপনার লোক কেউ রইল না। হে ঈশ্বর! আর্তচিৎকার করে শকুন্তলা রাজসভার শানের উপর ঘুরে পড়ল। তার কপাল ফুটে রক্ত ছুটল। রাজসভায় হাহাকার পড়ে গেল। সেই সময় শকুন্তলার সেই পাষাণী মা মেনকা স্বর্গপুরে ইন্দ্রসভায় বীণা বাজিয়ে গান গাইছিল। হঠাৎ তার বীণার তার ছিঁড়ে গেল, গানের সুর হারিয়ে গেল। শকুন্তলার জন্য প্রাণ কেঁদে উঠল। অমনি সে বিদ্যুতের মতো মেঘের রথে এসে রাজসভা থেকে শকুন্তলাকে কোলে তুলে একেবারে হেমকূট পর্বতে নিয়ে গেল। সেই হেমকূট পর্বতে কাশ্যপের আশ্রমে স্বর্গের অপ্সরাদের মাঝে শকুন্তলার একটি রাজকুমার হল। সেই কোল ভরা ছেলে পেয়ে শকুন্তলার বুক জুড়ালো। শকুন্তলা তো চলে গেল, এদিকে রাজবাড়ির জেলেরা একদিন শচী তীর্থের জলে জাল ফেলতে আরম্ভ করল। রূপালী রঙের সরল পুঁটি, চাঁদের মতন পায়রা চাঁদা, সাপের মতন বান মাছ, দাঁড়াওয়ালা চিংড়ি, কাঁটা ভরা বাটা, কত কি জালে পড়ল। সোনালি রূপালী মাছে নদীর পার যেন সোনায় রূপায় ভরে গেল। সারা দিন জেলেদের জালে কত রকমের কত যে মাছ পড়ল তার ঠিকানা নেই। শেষে ক্রমে বেলা পড়ে এলো। নীল আকাশ, নীল জল, নগরের পথ আঁধার হয়ে এলো। জেলেরা জাল গুটিয়ে ঘরে চলল। এমন সময় এক জেলে জাল ঘাড়ে নদী তীরে দেখা দিলে। প্রকাণ্ড জালখানা মাথার ওপর ঘুরিয়ে নদীর ওপর উড়িয়ে দিলে। মেঘের মতো কালো জাল আকাশে ঘুরে নদীর এপার ওপার দুপার জুড়ে জলে পড়ল। সেই সময় মাছের সর্দার, নদীর রাজা, বুড়ো মাছ রুই অন্ধকারে সন্ধ্যার সময় সেই নদী ঘেরা কালো জলে ধরা পড়ল। জেলে পাড়ায় রব উঠল। জাল কাটবার গুরু, মাছের সর্দার, বুড়ো রুই এতদিনে জালে পড়েছে। যে যেখানে ছিল নদী তীরে ছুটে এলো। তারপর অনেক কষ্টে মাছ ডাঙায় উঠল। এত বড় মাছ কেউ কখনো দেখেনি। এরপর যখন সেই মাছের পেট চিরতে 7 রাজার ধন 1 মানিকের আংটি জ্বলন্ত আগুনের মতো ঠিকরে পড়ল, তখন সবাই অবাক হয়ে রইল। যার মাছ তার আনন্দের সীমা রইল না। গরিব জেলে যেন আকাশের চাঁদ হাতে পেল। মাছের ঝুড়ি, ছেঁড়া জাল জলে ফেলে মানিকের আংটি শ্যাকরার দোকানে বেচতে চলল। রাজা শকুন্তলাকে যে আংটি দিয়েছিল, সেই আংটি শচী তীর্থে গা ধোবার সময় তার আঁচল থেকে যখন জলে পড়ে যায়, তখন রুই মাছটা খাবার ভেবে গিলে ফেলেছিল। জেলের হাতে রাজার মোহর আংটি দেখে শ্যাকরা কোটালকে খবর দিলে। কোটাল জেলেকে মারতে মারতে রাজসভায় হাজির করলে। বেচারা জেলে রাজ দরবারে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে কেমন করে মাছের পেটে আংটি পেয়েছে নিবেদন করল। রাজমন্ত্রী দেখলে সত্যি আংটিতে মাছের গন্ধ। জেলে ছাড়া পেয়ে মোহরের তোড়া বকশিস নিয়ে নাচতে নাচতে বাড়ি ফিরে গেল। এদিকে আংটি হাতে পড়তেই রাজার তপবনের কথা সব মনে পড়ে গেল। শকুন্তলার শোকে রাজা যেন পাগল হয়ে উঠলেন।
বিনা দোষে তাকে দূর করে দিয়ে প্রাণ যেন তুষের আগুনে পুড়তে লাগলো। মুখে অন্য কোনো কথা নেই, কেবলই শকুন্তলা আর শকুন্তলা। আহারে বিহারে শয়নে স্বপনে কিছুতে সুখই নেই। রাজকার্যে সুখ নেই, অন্তঃপুরে সুখ নেই, উপবনেও সুখ নেই, কোথাও সুখ নেই। সঙ্গীতশালায় গান বন্ধ হলো, নৃত্যশালায় নাচ বন্ধ হলো, উপবনে উৎসব বন্ধ হলো। রাজার দুঃখের সীমা রইল না। এদিকে বনবাসিনী শকুন্তলা কোল ভরা ছেলে নিয়ে হেমকূটের সোনার শিখরে বসে রইল। আর একদিকে জগতের রাজার রাজা দুষ্মন্ত জগৎজোড়া শোক নিয়ে ধুলায় ধূসরে পড়ে রইলেন। মুখে অন্য কোনো কথা নেই, কেবলই শকুন্তলা, শকুন্তলা। অনেক দিন পরে দেবতাদের কৃপা হলো। স্বর্গ থেকে ইন্দ্রদেবের রথ এসে রাজাকে দৈত্যদের সঙ্গে যুদ্ধ করবার জন্যে স্বর্গপুরে নিয়ে গেল। সেখানে নন্দনবনে কত দিন কাটিয়ে দৈত্যদের সঙ্গে কত যুদ্ধ করে মন্দারের মালা গলায় পরে রাজা রাজ্যে ফিরছেন। এমন সময় দেখলেন পথে হেমকূট পর্বত, মহর্ষি কাশ্যপের আশ্রম। রাজা মহর্ষিকে প্রণাম করবার জন্য সেই আশ্রমে চললেন। এই আশ্রমে অনেক তাপস, অনেক তপস্বিনী থাকতেন, অনেক অপ্সরা, অনেক অপ্সরী থাকত। আর থাকত শকুন্তলা আর তার রাজপুত্র সর্বদমন। রাজা দুষ্মন্ত যেমন দেশের রাজা ছিলেন, তার সেই রাজপুত্র তেমনি বনের রাজা ছিল। বনের যত জীবজন্তু তাকে বড়ই ভালোবাসত। সেই বনের 7 ক্রোশ জুড়ে একটা প্রকাণ্ড বটগাছ ছিল। তার তলায় একটা প্রকাণ্ড অজগর দিন রাত্রি পড়ে থাকত। এই গাছতলাতেই সর্বদমনের রাজসভা বসত। হাতিরা তাকে মাথায় করে নদীতে নিয়ে যেত, সুরে করে জল ছিটিয়ে গা ধুইয়ে দিত, তারপর তাকে সেই সাপের পিঠে বসিয়ে দিত। এই তার রাজ সিংহাসন। দুদিকে 2 হাতি পদ্মফুলের চামর দোলাত। অজগর ফনা মেলে মাথায় ছাতা ধরত। ভালুক ছিল মন্ত্রী, সিংহ ছিল সেনাপতি, বাঘ ছিল চৌকিদার, শেয়াল ছিল কোটাল, আর ছিল শুক পাখি, তার প্রিয় সখা। কত মজার মজার কথা বলতো, দেশ বিদেশের গল্প করত। সে পাখির বাসায় পাখির ছানা নিয়ে খেলা করত, বাঘের বাসায় বাঘের কাছে বসে থাকত। কেউ তাকে কিচ্ছু বলতো না, সবাই তাকে ভয়ও করত, ভালোবাসত। রাজা যখন সেই বনে এলেন, তখন রাজপুত্র একটা সিংহ শিশুকে নিয়ে খেলা করছিল। তার মুখে হাত পুড়ে দাঁত গুনছিল, তাকে কোলে পিঠে করছিল, তার জটা ধরে টানছিল। বনের তপস্বিনীরা কত ছেড়ে দিতে বলেছিল, কত মাটির ময়ূরের লোভ দেখিয়েছিল, শিশু কিছুতেই ভুলছিল না। এমন সময় রাজা সেখানে এলেন। সিংহ শিশুকে ছাড়িয়ে সেই রাজ শিশুকে কোলে নিলেন। দুষ্ট শিশু রাজার কোলে শান্ত হল। সেই রাজ শিশুকে কোলে করে রাজার বুক যেন জুড়িয়ে গেল। রাজা তো জানেন না যে এই শিশু তারই পুত্র। ভাবছেন পরের ছেলেকে কোলে করে মনে কেন এমন হলো, এর ওপর কেন এত মায়া হলো। এমন সময় শকুন্তলা কুলের বাছাকে খুঁজতে খুঁজতে সেইখানে এলো। রাজা রানীতে দেখা হলো। রাজা আবার শকুন্তলাকে আদর করলেন, তার কাছে ক্ষমা চাইলেন। দেবতার কৃপায় এতদিনে আবার মিলন হলো, দুর্বাসার শাপান্ত হলো। কাশ্যপ মুনিকে প্রণাম করে রাজা শকুন্তলা আর রাজপুত্রকে কোলে করে রাজ্যে ফিরলেন। তারপর কতদিন সুখে রাজত্ব করে রাজপুত্রকে রাজ্য দিয়ে রাজা রানী সেই তপবনে তাতকন্যের কাছে
সেই দুই সখীর কাছে, সেই হরিণ শিশুদের কাছে, মাধবীলতার কাছে ফিরে গেলেন এবং তাপস তাপসীদের সঙ্গে সুখে জীবন কাটিয়ে দিলেন। শেষ হলো আমাদের আজকের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আজকের মতো এখানেই বিদায়। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই গল্পে থাকুন। নমস্কার।